ওম পরমাত্ম নমঃ। শুনছেন কাশীদাসী মহাভারত বনপর্ব। রাম লক্ষণ রূপে চারি অংশে নবরূপে বিষ্ণুর মর্ত্যে আগমন। সূর্যবংশে মহারাজ দশরথ নামে পুত্রহিত যজ্ঞ করে মহাপরিশ্রমে। পূর্বেতে আছিল তার অনেক সুকর্ম, তেই তার বংশে হরি লইলেন জন্ম। অবতীর্ণ ভুবনে দেবের দুঃখ অন্ত, বিধিবাক্য নিজ ভক্তি করিতে শাপান্ত। এতে কো চিন্তিয়া মনে প্রভু আ ভগবান, চারি অংশে নিজ জন্ম করেন বিধান। তথায় নিপতি যজ্ঞ করে আনন্দেতে, অকস্মাৎ চরু উঠে যজ্ঞ কুণ্ড হইতে। যজ্ঞ পূর্ণ করে রাজা কার্য সিদ্ধি জানি, চরু লয়ে চলে গেল আজেথা আছে দুই রানী। আনন্দে কহেন গিয়া দোহাকারু আগে, ভোজন করহ চরু দোহা তুল্য ভাগে। নিপতির মুখে শুনি এই রূপ বাণী, নিলেন আনন্দে সেই চুরি দুই রানী। সুমিত্রা নামেতে তার তৃতীয় মহিষী, আইল দোহার কাছে পুত্র অভিলাষী। অর্ধ অর্ধ কুড়ি যবে খান দুইজন, এনকালে সুমিত্রাকে দেখি বিদ্যমান। পুনর্বার করিল তা অর্ধ অর্ধ ভাগে, স্নেহ করি দিল দোহে সুমিত্রা আরো আগে। কৌশল্যা কইকেই তবে সুমিত্রা রে কয়, অবশ্য হইবে তব যুগল তনয়। দুই পুত্র হয় যেন দোহে অনুগত, তিন জনে প্রসঙ্গ হইল এই মতো। অপনি খামনি খাইল চরু আনন্দিত মনে, যথাকালে গর্ভবতী হইল তিন জনে। সিংহাসনে তুষ্ট মনে আছে নৃপমণি, একে একে প্রসবিল তিন রাজরানী। কৌশল্যার গর্ভে জন্ম নিলেন শ্রীরাম, পূর্ণ অবতার মূর্তি দুর্বা দলশাম। দ্বিতীয় কৈকেয়ী গর্ভে জন্মিল ভরত, এ তিন ভুবনে যার অতুল মহত্ব। লক্ষণ নামেতে জ্যৈষ্ঠ সুমিত্রার সুত, দ্বিতীয় শত্রুঘ্ন সর্বলক্ষণ সংযুত। এনমতে জন্মিলেন বিষ্ণু অবতার, উল্লসিত ধরাধাম হর্ষ সবাকার। দিনে দিনে বাড়ে যেন শীতপক্ষ চন্দ্র, অস্ত্র শস্ত্রে বিশারদ দেখিতে আনন্দ। লক্ষ্মীরূপা সীতার জন্ম ও শ্রীরাম সহ বিবাহ। মার্কণ্ডে চাহিয়া ধর্ম বলে আর বার, কি কার্য করেন হরি আসি ধরা পর। মুনিকণ মিথিলার জনক রাজর্ষি, বহুদিন লাঙলে তেজজ্ঞ ভূমি চষি। তথায় জন্মিল লক্ষ্মী অজনী সম্ভবা, পাইল লাঙ্গল মুখে চ পরম দুর্লভা। জন্ম অনুরূপ রাম রাখিলেন সীতা, কন্যার পালনে রাজা পরম সুস্থিতা। এই দিকে কারণ জানি যাদবীর দেবে, সঙ্গপনে শিব ধনু রাখিলেন সবে। জনকের কহিলেন সুরগণ ডাকি, লক্ষ্মীর সমান এই তোমার জানকী। দুর্জয় ধনুক ভানিবেক যেই জন, তাহারে জানকী দেবে কর এই পণ। সেই রূপ রাজঋষি প্রতিজ্ঞা করিল, পত্র দিয়া পৃথিবীর নৃপতি আনিল। ধনুক দেখিয়া সবে ডরে পড়াইল, দুই চারি পরাভাবে কেহ না আসিল। যেরূপে বিবাহ করিলেন রঘুবীর, শুনহ পৃথিবীর পূর্বের কথা। রাজা যুধিষ্ঠির রাবণের অনুচর রাক্ষস রাক্ষসী, যজ্ঞ আরম্ভিলে মুনি নষ্ট করে আসি। যজ্ঞ রক্ষা কারণে বিধান করি মনে, বিশ্বামিত্র মুনি গেল দশরথ স্থানে। মুনি দেখি পূজা রাজা আনন্দিত মন, মা জিজ্ঞাসিল এখানে কি হেতু আগমন। মুনি বলে যজ্ঞ নষ্ট করে নিশাচরে, শ্রীরাম লক্ষণে দেখো দেহ যজ্ঞ রাখিবারে। শুনি রাজা বিচারিল পাছে দেয় সাপ, শ্রীরাম লক্ষণ গেলে হইবে সন্তাপ। দুই মতে বিপরীত বুঝিয়া রাজন, শ্রীরাম লক্ষণে করিলেন সমর্পণ। দোহে সঙ্গে করি মুনি যান হরষিতে, হেনকালে তারকা সহিত দেখা পথে। যেমন উদয় ঘোর কাদম্বিনী মাল, গলে মুণ্ডমালা পরিধান বাগছাল। দেখিয়া রাক্ষসী মূর্তি ভীত মহারিষি, নির্ভয় করিয়া রাম মারেন রাক্ষসী। তবে দোহে লয়ে গেল যজ্ঞের সদন, শ্রীরামের বলিলেন সব বিবরণ। শুনো রাম সদা নাহি থাকি হেতা তুষ্ট, আরম্ভ করিলে যজ্ঞ আসে করে নষ্ট। যজ্ঞ ধূম নিরখিলে করে রক্তবৃষ্টি, কোথায় থাকো একার নাহি চলে দৃষ্টি।
শ্রীরাম কহেন সবে হইয়া নির্ভয়, যজ্ঞ কর আসুক ওই রক্ষতুরাশয়, কেবল তোমার মাত্র চরণ প্রসাদে, কোন ছাড় রাক্ষসের নাশিব অবাধে। এটুকু শুনিয়া মনি গণ মহাসুখে, আরম্ভ করিল যজ্ঞ মনের কৌতুকে। হ্যান কালে নভমার্ঘে হেরি ধূমচয়, আইল মারিচ দুষ্ট জানিয়া সময়। দেখিয়া সকল মুনি শ্রীরামের কয়, ওই দেখো আইল রাম রাক্ষস দুর্জয়। মহাধানুকি শ্রীরাম দেখিয়া নয়নে, জুড়েন ঐশিকবাণ ধনুকের গুণে। মহাশব্দ করে মান অগ্নি হেন জলে, গর্জিয়া উঠিল বান গগন মণ্ডলে। পলাইল নিশাচর মনে পেয়ে শঙ্কা, লুকাইয়া রহে ত্রাসে প্রবেশিয়া লঙ্কা। নিরাপদে যজ্ঞ করে যত মুনিগণে, আশীর্বাদ করে বহু শ্রীরাম লক্ষণে। যজ্ঞ সাঙ্গে বিশ্বামিত্র আনন্দিত মন, শ্রীরাম লক্ষণে নিয়া করিল গমন। রামের কহিল পথে ধনুকের কথা, শুনিয়া চল বলেন রাম চল ভাই তথা। হেনমতে সঙ্গে করি দুই সহোদরে, উত্তরিল মহামুনি মিথিলা নগরে। বিশ্বামিত্র মুখে রাম হয়ে অবগত, ভাঙ্গিবার সরাসন হইল উদ্যত। দৃঢ় করি ফাঁকালি বান্ধিয়া অস্ত্র সারি, ধনুক তুলেন রাম বাম হাতে ধরি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে করিয়া প্রণাম, দেবগণ করিলেন বন্দনা শ্রীরাম। মুনিগণে প্রণমিয়া দেব ঋষিকেশে, নোয়াইয়া ধনুর গুণ দেন অনায়াসে। যখন ধনুকে হাঁটু দিল ঘুমনি, থর থর কেমনি যে কাঁপিল মেদিনী। মুনি ঋষি সিদ্ধগণ ভাবিতে লাগিল, মনুষ্য রহেন রাম তখনই জানিল। পুনর্বার টঙ্কারিয়া দিতে মাত্র টান, মাঝখানে ভাঙি ধনু হইল দুই খান। শত বজ্রাঘাত যিনি হর মহাশব্দ হইল, থাকুক অন্যের কাজ বাসুকি টলিল। সেই শব্দ শুনি তবে লঙ্কার রাজন, বলিল আমার এই করিবে নিধন। এই মতে সরাসন ভাঙে রঘুবীর, মিথিলা নগর হল আনন্দ মন্দির। যুধিষ্ঠির বলে মুনি এ বড় বিস্ময়, পূর্ণ অবতার বিশ্ব বিষ্ণু রাম মহাশয়। আপনারে প্রণমিল কিসের কারণ, কৃপা করি কর মুনি সন্দেহ ভঞ্জন। মুনি বলে শুনো যুধিষ্ঠির নৃপমুনি, সত্যযুগ হলো এই অপূর্ব কাহিনী। হিরণ্যকশিপু দৈত্য বোধিনারায়ণ, নৃসিংহ বিরাট মূর্তি হলেন যখন। তার চিৎকার শব্দ শুনিয়া নির্ঘাত, গর্ভিণী ব্রাহ্মণীর হইল গর্ভপাত। সাপ দিল সে ব্রাহ্মণী পেয়ে দুঃখভার, যেই জন করিলে এত অহংকার। আপনা না জানিবে সে অন্য অবতারে, ফলবুদ্ধি পরশিবে সেই অহংকারে। ব্রাহ্মণীর অভিশাপ বৃথা নহে কভু, ব্রহ্মপদাঘাত বুকে ধরিলেন প্রভু। বিস্মিত হলেন যে আপনারে সে কারণ, ব্রহ্মার নিধানে পূর্বে রাবণ নিধন। সে কারণে হন প্রভু মনুষ্য শরীর, পূর্বের বৃত্তান্ত এই কহি যুধিষ্ঠির। দুর্জয় ধনুক যদি ভাঙিলেন রাম, জনক রাজার হইল পূর্ণ মনস্কাম। সীতা সম্প্রদান হেতু বিচারিল মনে, শুনিয়া কহেন রাম জনকের স্থানে। অযোধ্যা নগরে দূত পাঠাও রাজন, পিতাকে জানাও আগে আমারও মনন। সহিত আসবে আর ভাই দুইজন, বিবাহ করিব তবে এই নিরূপণ। জনক পাঠানো তবে দূত যতগণে, কহিল সকল কথা নিপতির স্থানে। শুনিয়া হলেন রাজা আনন্দে পূরিত, দুই পুত্র সহ রাজা আইল তরিত। মহাকলহল শব্দ চতুরঙ্গ দলে, বেষ্টিত হইয়া রাজা মহাকুতূহলে। মিথিলা নগরে আসিলেন নটন দশরথ, জনক আইল আগু সরি যত পদ। সমাদরে অভ্যর্থনা করে বহুমান, শুভক্ষণে রাম সীতা কইল সম্প্রদান। সীতা নুজা কন্যা ছিল পরমারূপসী, লক্ষণে প্রদান কইল সুখী রাজ ঋষি। জনকেরও সহোদর কুশধ্বজ নাম, দুই কন্যা ছিল তার রূপে অনুপাম। ভরত শত্রুঘ্ন দোহে করাইল বিভা, বৈকুণ্ঠ জিনিয়া হইল মিথিলার শোভা। দুই ভ্রাতা কইল তবে চারি কন্যাদান, কৌতুকে যৌতুক দিল নাহি পরিমাণ। দশরথ নৃপতিরে পুজিল বিশেষ, আনন্দ বিধানে যান রাজা নিজ দেশ। মুনিগণে প্রণমিল ক্রমে সর্বজন,
আশীর্বাদ করি সবে করিল গমন, শীঘ্র গতি যায় রাজা উঠি নিজ রথে, হেনকালে ভৃগুরাম আগুলিল পথে, দুর্জয় শরীর তার নেই দেখি লাগে ভয়, গভীর গর্জনে ক্রোধে রঘুবীরে কয়, আরে দুগ্ধপোষ্য তুই রণে করে আসা, মম দাম ধরো তোমা ইতিক ভরসা, ক্ষত্রকুলান্তক আমি জানে সর্বজনে, এই কথা পরীক্ষা করিব বিদ্যমানে, তোরে না করিলে বদ লুপ্ত হয় নাম, পৃথিবীর মধ্যে যেন থাকে এক রাম, হরেক ধনুক ভাঙিয়ে হলি বলিয়ান, জীর্ণ ধনু ভাঙিয়া ছুঁয়ে তার বাখান, দশরথ নিপপর পেয়ে বড় ভয়, কর জড়ে কইল স্তুতি অনেক বিনয়, না জানিয়া কইল কর্ম হইয়া অজ্ঞান, সেবক বলিয়া মরে দেহ পুত্র দান, পিতৃ দুঃখ দেখি তবে রাম মহাশয়, হাসিয়া কহেন পিতা না করিহ ভয়, ডাকিয়া কহেন রাম তবে ভৃগুরামে, কি দুঃখী হে আমা তোমার দুঃখ হইল মম নামে, যা হবিপ্র ত্যাজ আজি পূর্ব অহংকার, অবদ্ধ ব্রাহ্মণ বলে পাইলে নিস্তার, নহে এত অপমান সহিকার প্রাণে, দুহিবারে পারে ক্ষিতি আমি এক বাণে, যখন ক্ষত্রিয় সহ তোমারও সংগ্রাম, সেই কালে মোহিতলে নাহি হইল রাম, কহিলে শিবের ধনু ছিল পুরাতন, দেখি তো তোমার ধনু দেখিব কেমন, এত বলি ভৃগুরাম ধনু লই হাতে, ক্রোধবরে বাড়াইয়া দেন রঘুনাথে, বিষ্ণুতে যে ছিল ভৃগুরামের শরীরে, ধনুর সহিত প্রবেশিল রঘুবীরে, তবে রাম গুণ জুড়ি জুড়ি দিব্য স্বর, আসিয়া কহেন শুনো ওগে ওহে দ্বিজবর, অবদ্ধ ব্রাহ্মণ তুমি বৃথা নহে বান, শীঘ্র করো তোমারে রুধিব কোন স্থান, হতবুদ্ধি হয়ে তবে কহিল ভার্গব, না জানিয়া করি দোষ ক্ষমা কর সব, সর্ব অভিলাষ নাই তব দর্শনে, সর্বপদ রুদ্ধ করি রাখো এই বাণে, তবে রাম স্বর্গপথ বাণে কইল রোধ, দেখিয়া সকলে করে চমৎকার রোধ, বিনয় করিয়া ভৃগুরাম গেল বনে, দশরথ রাজা গেল আপন ভবনে, বিবাহ করিয়া যানচারি সহোদর, আনন্দ মন্দির হইল অযোধ্যা রন্দন, শাস্ত্রপাঠ নিমিত্ত ভরত মহাশয়, শত্রুঘ্ন জয়িত গেল মাতা মহালয়, শ্রীরামের অধিবাস ও বনে গমন এইরূপ নিয়মেতে কতকাল গেল, রাজ্য নিতে রঘুনাথে রাজা বিচারিল, পাত্র মিত্র ডাকি সবে কহে সমাচার, অধিবাস কর রামে দিব্য রাজ্যভার, কৈকেয়ী দাসীর মুখে শুনি এই কথা, অভিমানে কহিলেন রহিলেন ভারতের মাতা, রজনীতে দশরথ গেল তার স্থানে, দেখিল কৈকেয়ী আছে মহা অভিমানে, অনেক সাধিতে রাজা কহে শেষে রানী বাণী, পাশরিলা মহারাজ পূর্বের ও কাহিনী, দুই বর নিতে মরে কইলে অঙ্গীকার, সেই বর দিয়া আজি সত্যি হও পার, রাজা বলে বার প্রিয়ে কোন চেয়ে দায়, অবিলম্বে বর লহ দিব সর্বথায়, কৈকেয়ী কহিল নাথ এক বর এই এক বর ভরতি করহ এবে রাজদণ্ড ধর, দ্বিতীয় করহ পূর্ণ এই অভিলাষ, চতুর্দশ বৎস রাম যাবে বনবাস, এতে শুনিয়া রাজা কৈকেয়ীর বাণী মূর্ছিত হইয়া চোখে পড়িল ধরণী, চৈতন্য পাইয়া উঠে রাজা ততক্ষণে, কৈকেয়ীরে বর দিয়া রহে দুঃখ মনে, এ তবে রাম শুনিয়া এ সব সমাচার, পালিতে পিতার সত্য করি অঙ্গীকার, বিদায় করিতে যান নিপতির স্থানে, ধুলায় ধূসর রাজা অতি দুঃখ মনে, তথা না পাইয়া কিছু পিতার উত্তর, বিদায় হইতে যান মায়ের গোচর, শ্রীরামের বনবাস শুনি এই বাণী, শোকভরে হতজ্ঞান কান্দে দুই রানী, বিলাপ করিয়া পুত্রে কত কইল মানা, মধুর বচনে রাম করেন সান্ত্বনা, পিতৃসত্য পালিবারে চলিলেন বন, সংহতি চলিল রাজা অনুজ লক্ষণ, দশরথের মৃত্যু ও শ্রীরামাদির পঞ্চবটিতে বাস, দশরথ শুনি তবে রামের প্রস্থান, হারাম হারাম বলি ত্যাজিল পরাণ, পূর্বেতে আছিল অন্ধমুনির এসাব, মরিবে পুত্রের শোকে পেয়ে মনস্তাব, হেনমতি নৃপতির হইল মরণ, অযোধ্যার ঘরে ঘরে উঠিল রোদন, বিচার করিল পাত্র মিত্রগণ যত, দূত পাঠাইয়া দেশে আনিল ভরত,
ভরত শুনিল আসি তপ সমাচার, জননী নিন্দা করি করে তিরস্কার। নৃপতির সৎকার হইল সেই ক্ষণে, ভরতের কহে সবে বৈষ সিংহাসনে। ভরত কহিল সবে হলে কেন হত, সে কারণে বলিতেছ অজ্ঞানের মত। পিতৃসত্য হেতু প্রভু চলিলেন বনে, আমি রাজা হইয়া বসিব সিংহাসনে। এমতনি অনীতি কর্ম করে কোন লোকে, ঈশ্বর থাকিতে রাজা সম্ভবে সেবকে। বিশেষ মায়ের কর্ম শুনিতে দুষ্কর, চলো সবে শীঘ্র যাই রামের উগোচর। মা গিয়া মায়ের দোষ প্রভুর চরণে, যত্নে ফিরাইব সবে কমল লোচনে। যেমন ফিরিয়া বেশ রাম জানবন, তেমন বাকল করি ভাই দুইজন। শিরে জটাভার দেখি তপস্বীর বেশ, ত্রিকূট পর্বতে গিয়ে পেলেন উদ্দেশ। অষ্টাঙ্গ লোটায় খেতে পড়য় চরণে, করজোড়ে রহিলেন রাম বিদ্যমানে। আজন্ম আমার মন জানো হো গোসাই, তোমারও চরণ বিনা অন্য গতি নাই। চল রাম নরপতি হবে সিংহাসনে, শূন্য রাজা বিলম্ব না সহে সে কারণে। তব বনযাত্রা পিতা শুনি লোক মুখে, প্রাণ ত্যাজিলেন রাজা সেই মন দুঃখে। তবে রাম শুনিলেন সব সমাচার, পিতৃশোকে কান্দিলেন পেয়ে শোকভার। উচ্চেশ্বরে কান্দিলেন পেয়ে মহাতাপ, সেই মতো সর্বজন করিল সন্তাপ। ভরতের চরিত্রেতে তুষ্ট রঘুনাথ, আলিঙ্গন করি অঙ্গে বুলালেন হাত। কি দোষ তোমার ভাই হেন কেন হেন কহ, প্রাণের সমান তুমি প্রভু দোষী নহ। জননীর কিবা দোষ দৈবের ঘটন, দেশে গেলে পিতৃসত্ব হইবে লঙ্ঘন। চতুর্দশ বৎসর আমি নিবাসিব বনে, ততদিন রাজা হয়ে বৈষ সিংহাসনে। ভরত কহিল ইহা শোভা নাহি পায়, কি মতে সিংহের ভার জম্বুকে কোলায়। তবে প্রভু যদি সত্য করিবে পালন, চতুর্দশ বৎসবাস করো তুমি বন। পদকা যুগল তবে দেহ নরপতি, নতুবা রহিব আমি তোমার সংগতি। ভারতের ব্যবহারে কমল লোচন, তুষ্ট হয়ে পুনর্বার দেন আলিঙ্গন। পাদুকা দিলেন রাম বুঝি মনোরথ, মাথায় করিয়া সুখে চলিল ভরত। দেশে আসি পাদুকা রাখিয়া সিংহাসনে, চতুর্দিকে তাহা বেড়ি বসে সর্বজনে। সাবধানে রাত্রি দিনে পালে রাজধর্ম, ইহা বিনা ভারতের নাহি অন্য কর্ম। চিত্রকূট গিরিবরে শ্রীরাম লক্ষণে, পিতৃশ্রাদ্ধ করিলেন ত্রয়োদশ দিনে। লক্ষণ কহিল প্রভু চলো হেতা হইতে, পুনর্বার ভরত আসিবে তোমানিতে। এমত বিচার করিয়া তিনজনে, কতক্ষণে যান অগস্ত্যের তপবনে। কারণ জানিয়া মুনি পরম আদরে, শ্রীরাম লক্ষণে নিল আপনার ঘরে। অনেক বঞ্চিয়া তথা মাগেন বিদায়, জিজ্ঞাসিল কহমুনি করি বঞ্চিব কোথায়। জানিয়া ভবিষ্য কথা কহে তপধন, আশ্রম কর সুখে পঞ্চবটি মন। শুনিয়া গেলেন রাম আনন্দিত মন, সহিত জানকী আর অনুজ লক্ষণ। মুহূর্তে কে উপনীত পঞ্চবটি বনে, আশ্রম করেন রাম যথাযথ স্থানে। বহুদিন রহিলেন পঞ্চবটি বনে, কতদিন শুনো কথা দৈবেরও ঘটনে। সুরপনখা নামে রাবণেরও সহদরা, স্বচ্ছন্দ গমনে ফিরে অত্যন্ত মুখরা। চতুর্দশ সহস্র সংহতি নিশাচর, খর উদূষণ সঙ্গে দুই সহোদর। দূর হতে দেখে দোহে দিব্য রূপধারী, কামি হতচিত্ত হয়ে দুষ্টা নিশাচরী। সীতার সমান রূপ ধরিয়া রাক্ষসী, বিনয় কহেন সেই রাম পাশে আসি। নিবেদন করি আমি দেবের দুহিতা, ভুজিব তোমারে আজ্ঞা করহ সর্বথা। শ্রীরাম গণে তুমি ওড়ো ভজ অন্য জনে, সঙ্গীতে আমার নারী দেখো বিদ্যমানে। এত শুনি লক্ষণের কহে নবীর রাক্ষসী, লক্ষণ কহিল আমি আজন্ম তপস্বী। তবে সুরপনখা অতিশয় দুঃখ মনে, কার্যসিদ্ধ না হইল সীতার কারণে। ইহারে খাইলে দুঃখ খণ্ডিবে আমার, এত বলি ধায় মুখ করিয়া বিস্তার। দেখিয়া লক্ষণ ক্রোধে জুড়ি লকবান, দিব্য অস্ত্রে রাক্ষসীর কাটে নাক কান। কান্দিয়া রাক্ষসী খর দূষণেতে কয়, তুই আছি যুদ্ধ দিল ক্রোধে অতিশয়।
দেখিয়া উঠেন রাম অতি ক্রোধ মনে, মুহূর্তেকে সংহারিল নিশাচর গণে। তাহাদিকে শূর্পণখা ধায় অতিবেগে, কান্দিয়া কহিল গিয়া রাবণের আগে, শুনো ভাই বলি দশরথের নন্দন, ভার্যাসহ বনে আসে শ্রীরাম লক্ষণ। চতুর্দশ সহস্র রাক্ষস মারে মারে, নাক কান কাটে তার অস্ত্র খর বানে। এ যতে কো রামিনী কামিনী আছে এই ত্রিজগতে, সীতা সম রূপবতী না পাই দেখিতে। দেখি আনন্দ বড় হলো মোর মনে, আনিতে করিনু ইচ্ছা তোমার কারণে। তাহাতে এ গতি মোর শুনো মহাশয়, উজিয়া কর কার্য উচিত যে হয়। অনুক্ষণ রক্ষা করে দুই মহাবীর, করিয়া আনিতে সীতা মন কর স্থির। শুনিয়া রাবণ হল ক্রোধেতে অজ্ঞান, শুনি বিশেষ শুনিয়া ভোগী নির অপমান। সীতার রূপের কথা ভেদিল অন্তরে, কাছে ডাকিয়া অবিলম্বে মারে মারিচের বলে মারিচেরে। যাহো শীঘ্র গতি তুমি পঞ্চবটি বনে, মায়া করি দূরে লহ শ্রীরাম লক্ষণে। আপনি যাইব ধরি তপস্বীর বেশ, সীতারে হরিব যেন না পায় উদ্দেশ। মারিচ কহিল রাজা মোর শক্তি নয়, আছে যে রামের মানে ভালো পরিচয়। বাল্যকালের শিক্ষা আমি জানি ভালে, মুনিযজ্ঞ নষ্ট হেতু গেলাম সে কালে। না দেখিয়া অস্ত্র রাম করিল সন্ধান, প্রবেশিয়া লঙ্কাপুরী রক্ষা হইল প্রাণ। এখন যৌবন কালে ধরে মহাবল, এ কর্ম করিলে আর ফল পাবো বল, তার ফল পাবো ফল ভালো। এত শুনিম দশানন ক্রোধ চিত্ত হয়ে, মারিচে মারিতে যায় হাতে খড়গ লয়ে। মারি ভয়েতে মারিচ বলে যাব পঞ্চবটি, তুমি বা মারহ কিবা রাম ফেলে কাটি। অসহ্য তোমার বাক্য রাক্ষস দুর্জন, তুমি মারো কিংবা রাম অবশ্য মরণ। এত বলি চলিল মারিচ নিশাচর, রাবণ চলিল রথে হরিশ অন্তর। উত্তরিল মারিচ মা যথায় রঘুবর, কাঞ্চনের মৃগঙ্গ দেখিতে সুন্দর। আশ্চর্য দেখিয়া সীতা হরিশ অন্তর, আনিতে কহিল রামে জুড়ি দুই কর। সীতার রক্ষণে রাখি লক্ষণ ঠাকুরে, মায়া মৃগ খেদাড়িয়া রাম যান দূরে। যতক্ষণে শ্রীরাম মারেন দিব্য স্বর, ভাইরে লক্ষণ বলি পড়ে নিশাচর। এত শুনি বিস্ময়ে মানিয়া সীতা মনে, সেচে পাঠাইয়া দিল তথায় লক্ষণে। সীতার হরণ ও পঞ্চ বানরীর সহিত শ্রীরামের মিলন আগামী পর্বে শুনতে পারবেন। আজ এই পর্যন্তই। ওম পরমাত্মনে নমঃ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।